ফ্রেন্ড, আপনাদের মধ্যে আবার একটি নিয়ে এসে পড়েছি। সো আজ দেখাবো আমাদের এখানে অনেক ধরনের অনেক অনেক বৃষ্টি নামতেছে, সো তাই আপনাদের দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আজকে মেঘ নামছে, আজকে বিকালে ম্যাক্সিমাম নামছে, তাই আপনাদের দেখানোর জন্য আবার এসে পড়েছি। সো দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন এখানে মেঘ নামছে। আর এখন আপনাদের মেঘের কতটা ফুটেজ দেখাই, সো তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন মেঘ। আপনারা দেখতে পারবেন কত সুন্দর লাগছে আজকে মেঘ নিউ। তাহলে ফুটেজটি দেখা যায়। আর দেখতেই পারলেন, আর অনেকদিন পরে ম্যাকডোনাল্ডস তার লেগে আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে এসে হয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে এখন ম্যাকডোনাল্ডসে, আর এখন আমি বেরোলেই মোবাইল ভিজে যাবে, তার জন্য আমি বেরিয়ে দিই না, আর আপনাদের দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এখানকার দৃশ্যটি কত সুন্দর লাগছে। আর আজকের জন্য এতখানি, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সো থ্যাংকস ফর ওয়াচিং। আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।